ও মাই গড, অসাম শট। বকুলপুর সিজন 2 এর 429তম পর্বে থাকছে আশ্চর্য সকল ঘটনা। কারণ 429তম পর্বে আপনারা দেখতে পারবেন এবার মুসলিম সরকার আব্বাস চেয়ারম্যানকে ফোন করে বলবে কি ব্যাপার, কেমন আছেন। তখন আব্বাস চেয়ারম্যান বলবে কি বলতে ফোন দিয়েছেন সেটা বলেন, অযথা বাড়তি তর্ক আমি পছন্দ করি না। আর এটি বলার পর মুসলিম সরকার বলবে আপনি যে বৈরম খাঁকে খুন করে এখন চুপ করে বসে রয়েছেন, ভালোই তো বুদ্ধি রাখেন। আর এই কথা শুনে আব্বাস চেয়ারম্যান মুসলিম সরকারের উপর খেপে যাবে আগামী পর্বে। আব্বাস চেয়ারম্যান বলবে কি বলছেন এসব, ফালতু কথাবার্তা একদম বলবেন না, ফোনটা রাখেন, আপনার সাথে আমার কথা বলাটাই ভুল হয়েছে। আর এই কথা শোনার পর মুসলিম সরকার বলবে কোনো খুনি নিজেকে খুনি প্রকাশ করতে চায় না, আর আপনার বেলায় তো হবে না, আর আপনিও সুতরাং নিজেকে খুনি প্রকাশ করতে চাচ্ছেন না। তবে আইন আদালত এটি প্রকাশ করে ফেলবে। পুলিশ যখন আপনাকে থানায় নিয়ে যাবে তখন আপনি বলতে বাধ্য হবেন আপনি বৈরম খাঁকে খুন করেছেন। আর এইসব কথা শুনে আব্বাস চেয়ারম্যান ফোনটি কেটে দেবে। আব্বাস চেয়ারম্যান বলবে এই বাজে লোকটার ফোন আর কখনোই আমি ধরবো না। এই বলে বাড়ির দিকে রওনা করবে আব্বাস চেয়ারম্যান, এবং বাসায় যাবার পর আব্বাস চেয়ারম্যানের ওয়াইফ বলবে কী ব্যাপার, তোমার মন মেজাজ কেন খারাপ। তখন আব্বাস চেয়ারম্যান বলবে সেই বাজে লোকটা আবারও আমাকে ফোন করেছিল, আবারও আমাকে ফোন করে বলে আমি নাকি বৈরম খাঁকে খুন করেছি। আর অন্যদিকে বাঁকা ভাই এবার নিগারকে নিয়ে উগান্ডার সাথে পরিচয় করিয়ে দেবে আগামী পর্বে। বাঁকা ভাই নিগারকে বলবে এই দেখো, এই হচ্ছে আমার একটা ভাই। আর উগান্ডাকে বলবে এই হচ্ছে আমার বোন, ওর নাম হচ্ছে নিগার। আর এই কথা শুনে উগান্ডা বলবে ও আচ্ছা আচ্ছা নিগার, আমি তো আপনার নাম অনেক শুনেছি, কিন্তু এই প্রথম আপনাকে আমি দেখলাম। আর এই কথা শুনে নিগার বলবে হ্যাঁ উগান্ডা ভাইয়া, আমিও আপনার নাম শুনেছি, কিন্তু এই প্রথমে আপনার সাথে আমার দেখা। তখন বাঁকা ভাই বলবে যে ও আচ্ছা, আমি যে কথা বলতে এসেছিলাম, আসলে নিগার একটু দিবার সাথে দেখা করবে, ওকে একটু দিবার কাছে তুমি পৌঁছে দিবা, আমার হাতে কাজ আছে এই জন্য আমি দিতে পারছি না। এই বলে উগান্ডাকে এই প্রস্তাব দিবে। এরা উগান্ডা বলবে আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। তখন বাঁকা ভাই উগান্ডার কানে গিয়ে বলবে আচ্ছা ও যেন মুসলিম সরকারের সামনে না পড়ে, কারণ মুসলিম সরকারের সামনে যদি পড়ে তাহলে প্রবলেম হয়ে যাবে। ওকে সুন্দরভাবে রসুলপুর পর্যন্ত বাইকে করে এগিয়ে দিয়ে আসবে। আর এই কথা শুনে উগান্ডা বলবে আরে ধুরো, মুসলিম সরকারের কোনো বেইল আছে, আমি ওকে রসুলপুর ওর বাড়ি পর্যন্ত গিয়ে এগিয়ে দিয়ে আসবো। এটি বলার পর বাঁকা ভাই বলবে ও আচ্ছা, তাহলে তো কোনো সমস্যাই নেই। এই বলে বাঁকা ভাই চলে যাবে এবং উগান্ডা নিগারকে বলবে আচ্ছা বাইকে উঠুন। তখন নিগার বলবে আমাকে শুধু রসুলপুর এগিয়ে দিলেই হবে না, আমি কিন্তু দিবার সাথে একটু দেখা করব। আর এই কথা শুনে উগান্ডা সাহেব বলবে আচ্ছা কোনো সমস্যা নেই, আপনাকে আমি দিবার সাথে প্রথমে আগে দেখা করিয়ে দেবো এবং তারপর আপনাকে আপনার বাড়িতে অর্থাৎ রসুলপুরে নিয়ে যাব। আর এই কথা শুনে নিগার অনেক খুশি হবে। নিগার বলবে আচ্ছা ভাইয়া ঠিক আছে। এই বলে বাইকে উঠে নিগার এবার দিবার সাথে দেখা করতে যাবে আগামী পর্বে। আর অন্যদিকে ছত্তার সাহেবকে দেখা যাবে, ছত্তার সাহেব এবার রুহির সাথে দেখা করবে এবং রুহির সাথে দেখা করার পর রুহি বলবে কী ব্যাপার ভাই, ছত্তার ভাই আপনি এখানে কেন। তখন ছত্তার সাহেব বলবে আচ্ছা আমি এসেছি, নিগার কি তোদের বাড়িতে এসেছিল। আর এই কথা শুনে রুহি বলবে নিগার এসেছিল কিনা সেটা আমি কীভাবে বলবো। আর এই কথা শুনে ছত্তার সাহেব বলবে ঘাটতারা মার্কা কেন কথা বলছিস, নিগার যদি এদিকে আসে তাহলে তো তোদের বাড়িতেই প্রথম আসে, কারণ নিগার তো দিবার সাথে প্রত্যেকবারই বকুলপুরে আসলে দেখা করতে আসে, এখানে ঘাটতারা মার্কা কথা বলার কী আছে। আর এই কথা শুনে রুহি আরও রেগে যাবে। রুহি বলবে আমি মোটেও ঘাটতার মার্কা কথা বলছি না, আপনি ভুল বুঝছেন ছত্তার ভাইয়া, আর আপনি তো ঘাটতার মার্কা কথা বলছেন, এসেই আমার সাথে ঝগড়া শুরু করে দিয়েছেন। আর এই কথা শুনে ছত্তার সাহেব বলবে আমি কি ঝগড়া করছি, ঝগড়া তো তোর ফুপু করছে, তুইও তোর ফুপুর মতো হয়েছিস, তোর ফুপু দেখছিস না আমার সংসারটা কিভাবে ভাঙতে চেয়েছিল, তোর অবস্থা সেরকম দেখা যাচ্ছে। আর এই কথা শুনে এবার রুহি আরও বেশি রেগে যাবে। রুহি বলবে খবরদার আমাকে যা ইচ্ছা তাই বলেন, কিন্তু আমার ফুপুর নামে কোনো কিছুই বলবে না। ও আচ্ছা আমার ফুপু এত খারাপ, তো আপনার বউ তো অনেক ভালো তাই না। তখন ছত্তার সাহেব বলবে আমার বউর ব্যাপারে একটা কথাও বলবি না, আমার বউ কেমন সেটা আমি খুব ভালো করেই জানি। আর এই কথা বলার পর রুহি বলবে আচ্ছা আমরা তর্ক না করি, আপনি কেন এখানে এসেছেন সেটি ভালো করে আমাকে খুলে বলেন। তখন ছত্তার সাহেব বলবে আমি নিগারের কাছে এসেছিলাম, কারণ নিগারের কাছে মন্টু যেখানে থাকে সেই স্থানের অ্যাড্রেস আছে, আর আমি সেই জন্যই এখানে এসেছি, কারণ আমি ভাবছি যে নিগার এখানে আসবে। আচ্ছা তুই একটা কাজ করতে পারিস, তুই নিগারের কাছ থেকে মন্টু যেখানে থাকে সেই অ্যাড্রেসটা বের করে দিতে পারিস। আর এই কথা শুনে রুহি বলবে কেন, আমি কেন বের করে দেবো, আপনি নিজেই গিয়ে নিগারের কাছে কথা বলেন, আপনি নিজেই তো নিগারের কাছ থেকে নিতে পারেন। তখন ছত্তার সাহেব বলবে আমার কাছে যদি না দেয় এই জন্য আমি তোর কথা বলেছিলাম। তখন রুহি বলবে না আমি এটা পারবো না। আর এটি বলার পর ছত্তার সাহেব আরও বেশি রেগে যাবে রুহির প্রতি। ছত্তার সাহেব বলবে যে শোন, তোর বাবা মরে যাবার পর আমরাই কিন্তু তোদের পাশে ছিলাম, আর সেটি খুব ভালো করেই উল্টিয়ে ভুলে গেছিস তাই না, বিপদ মানুষের বারবারই আসে। এই বলে ওখান থেকে চলে যাবে ছত্তার সাহেব।
আর অন্যদিকে এবার উগান্ডাকে দেখা যাবে উগান্ডা এবার দীপালির সাথে দেখা করবে আগামী পর্বে, এবং দীপালির সাথে দেখা করার পর দীপালি বলবে কী ব্যাপার, তোমার মন কেন খারাপ হয়ে আছে? তখন উগান্ডা বলবে আসলে এলাকার পরিস্থিতি খুবই খারাপ, বর্তমানে কোনো টিকিটই বিক্রি হচ্ছে না, কারণ বৈরঙ্খা খুন হয়ে গেল এবং বৈরঙ্খা খুনের পিছনে তসিরুনকে আবার অ্যারেস্ট করে নিয়ে গেছে। এলাকা খুবই গরম আর এজন্যই কেউ যাত্রা দেখতে আসছে না, আর এজন্য আমার পকেটের অবস্থাও খুবই খারাপ। আর এই কথা শুনে দীপালি বলবে ও আচ্ছা, তাহলে তুমি যাত্রাটা তো বন্ধ করে দিতেই পারো, বন্ধ করে দিলে তো তোমার আর লস হবে না। তখন উগান্ডা বলবে আমি যদি যাত্রাপালা বন্ধ করে দিই তাহলে তো এই যাত্রাপালা সরাসরি রসুলপুরে চলে যাবে, অর্থাৎ মুসলিম সরকার নিয়ে যাবে, আর আমি বেঁচে থাকতে কখনোই মুসলিম সরকারকে আমি যাত্রাপালা নিতে দেবো না। আর এই কথা শুনে দীপালি বলবে মুসলিম সরকার কীভাবে নেবে? তুই এখানে মুসলিম সরকারকে নেবার পারমিশন কে দিবে? বর্তমানে তো এই এলাকার চেয়ারম্যান হচ্ছে দিবা, দিবা কখনোই মুসলিম সরকারকে যাত্রাপালা নেবার পারমিশন দিবে না, আর আব্বা চেয়ারম্যান তো দিবেই না। সুতরাং এগুলো নিয়ে তুমি টেনশন করো না, তুমি আপাতত যাত্রাপালাটা বন্ধ রাখো। আর এই কথা শোনার পর উগান্ডা বলবে আচ্ছা ঠিক আছে, আমি সেটাই করব। তবে তোমরা নাকি কে কে যেন টাকা বাকি পাও, তো কে কে তোমার বসের কাছে বাকি টাকা পাও সেই টাকাগুলো আগে উঠিয়ে নিও, কারণ যাত্রাপালা যখন বন্ধ করে দেবো তখন কিন্তু তোমাদের বস সেই টাকাগুলো তোমাদেরকে আর দিবে না। আর এই কথা শুনে দীপালি বলবে ওটা নিয়ে তোমার চিন্তা করতে হবে। আর অন্যদিকে এবার ছত্তার সাহেবকে দেখা যাবে ছাত্তার সাহেব এবার মন্টুর অ্যাড্রেস না পেয়ে মন খারাপ করে বাড়ির দিকে রওনা করবে, এবং ছাত্তার সাহেবের সাথে দেখা হয়ে যাবে নিগারের। তখন ছাত্তার সাহেব নিগারকে জিজ্ঞাসা করবে আচ্ছা এখানে নিগার নামে কি আপনি কাউকে চিনেন? তখন নিগার বলবে কেন, আমি তো নিগার। তখন ছাত্তার সাহেব বলবে ও আচ্ছা তুমি নিগার, তো তোমার কী অবস্থা? তখন নিগার বলবে হ্যাঁ অবস্থা তো ভালোই, কিন্তু আপনি কে? আপনাকে তো আমি চিনলাম না। তখন ছাত্র সাহেব বলবে আমি হচ্ছি মন্টুর বড় ভাই। আর এটি শোনার পর নিগার ছাত্র সাহেবকে সালাম দিবে। নিগার বলবে ও আচ্ছা ভাইয়া কেমন আছেন আপনি, তো কী ব্যাপার এদিকে কোথায় যাচ্ছেন? তখন ছাত্র সাহেব বলবে আমি তোমার সাথে দেখা করতেই যাচ্ছিলাম, কারণ তোমার সাথে আমার কিছু কথা আছে। তখন নিগার বলবে কী কথা বলেন? তখন ছাত্র সাহেব বলবে মন্টু যেখানে আছে সেখানে অ্যাড্রেসটা তো তুমি জানো, আর আমি এর জন্যই তোমার সাথে দেখা করতে এসেছি। তুমি সেই অ্যাড্রেসটা আমাকে দাও, আমি যত তাড়াতাড়ি সম্ভব মন্টুর সাথে দেখা করব। আর এটি বলার পর এবার ছাত্র সাহেবকে নিগার প্রশ্ন করবে আচ্ছা আমি তো এই অ্যাড্রেসটা ফুয়ারার কাছে দিয়ে এসেছি, কেন ফুয়ারা কি আপনাকে অ্যাড্রেসটা দেয়নি? তখন ছাত্র সাহেব বলবে না আমি ফুয়ারার কাছে গিয়েছিলাম, কিন্তু সে আমাকে অ্যাড্রেসটি দেয়নি। ফুয়ারা বলেছে সে নাকি অ্যাড্রেসটা ছিঁড়ে ফেলেছে। আর এই কথা শুনে নিগার মনে মনে ভাববে ফুয়ারা যেহেতু তার হাজব্যান্ডের অ্যাড্রেস এই ওনার কাছে দিতে চাচ্ছে না, সেহেতু আমারও এই অ্যাড্রেসটা দেওয়া ঠিক হবে না। এটি মনে মনে ভাবার পর নিগার বলবে আচ্ছা আমার কাছেও তো অ্যাড্রেসটা নেই, আমার কাছে একটা কাগজে পিন মেরে ওই অ্যাড্রেসটা আমাকে দেওয়া হয়েছিল এবং ওই অ্যাড্রেসটা ফুয়ার কাছে দিতে বলা হয়েছিল, আমিও সেই পিন মারা অবস্থায় ফুয়ার কাছে পাঠিয়ে দিয়েছি, আমার কাছে এক্সট্রা তো কোনো অ্যাড্রেস নেই। আর এই কথা শুনে ছাত্র সাহেব খুব ভালো করে বুঝতে পারবে যে নিগার ইচ্ছা করে সে অ্যাড্রেসটা ছাত্র সাহেবকে দিতে চাচ্ছে না। আর এটি বোঝার পর ছাত্তার সাহেব নিগারের প্রতি খেপে যাবে। ছাত্তার সাহেব বলবে এভাবে কেন মিথ্যে বলছো, সরাসরি বললেই পারো যে তুমি আমাকে অ্যাড্রেসটা দিতে চাচ্ছ না। আর এই কথা শুনে নিগার বলবে না না ভাই এটা কেমন ধরনের প্রশ্ন, আপনাকে কেন আমি অ্যাড্রেসটা দিতে যাব না? আপনার সাথে কি আমার কোনো শত্রুতা আছে যে আপনাকে আমি অ্যাড্রেসটা দিব না? আর এই কথা শুনে ছাত্তার সাহেব বলবে শত্রুতা থাকুক আর না থাকুক আমার মনে হচ্ছে তুমি দিতেই চাচ্ছ না। তবে একটা কথা খুব ভালো করেই মনে রাখো, বিপদ কিন্তু সবার সামনেই আসে, আমার সামনে যেরকম এসেছে তোমার সামনেও কিন্তু একদিন বিপদ আসবে, সুতরাং সেদিন কিন্তু আমাকে তোমার পাশে পাবা না। আর এই কথা শুনে নিগার বলবে আপনার উপকার আমার কোনো দরকার নেই। আর এই কথা শুনে ছাত্র সাহেব বলবে মুখে মুখে কেন তর্ক করা শুরু করছো, এত দেমাগ কিসে তোমার এত দেমাগ থাকা তো ভালো না। তবে একটা কথা মনে রেখো, আমাকে কিন্তু তোমার বিপদের সময় মোটেও কোনো পাশে পাবা না। এই বলে ওখান থেকে রাগ করে চলে যাবে ছাত্র সাহেব, এবং নিগারকেও দেখা যাবে সে রাগ করে বাড়ির দিকে রওনা করবে। আর এছাড়াও থাকছে আর আশ্চর্যের সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন 2 এর 429তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।